এবং যারা আমার পাশে থেকেছো তাদের সবাইকে, এবং অসংখ্য ধন্যবাদ যারা আমার এই ভিডিওটা দেখছো তাদেরকেও। আজকের ভিডিও হলো রিভিউ ভিডিও। আপনাদের সামনে নিয়ে চলে এসেছি 3-in-1 ভেগার কালার ক্রিম্পার অ্যান্ড স্ট্রেটনার। এটা এসেছিল এরকমই একটা প্যাকেটে, এবং এটার মেন দেখতে হচ্ছে এরকম। এটাতে তিনটে প্রসেসই আমরা করতে পারবো, স্ট্রেটনিং, কার্লিং অ্যান্ড ক্রিম্পিং। চলো দেখে নিই আসল প্রোডাক্টটা আর কেমন কাজ করে। ট্যান্টারা নিয়ে চলে এসেছি 3-in-1 স্ট্রেটনার, ক্রিম্পার অ্যান্ড কার্লার। চলো দেখে নিই এটাকে আমরা কীভাবে ব্যবহার করতে পারবো। তিনটে জিনিসকে ব্যবহার করতে পারবো বাটনটার সাহায্যে, সেটা ফার্স্টে দেখে নিই। ফার্স্টে এইটাকে শুধুমাত্র এইটাকে আমরা প্রেস করব। প্রেস করলে আমাদের স্ট্রেটনারটা খুলে যাবে এবং নর্মালি অন অফ করে আমরা এটাকে চালিয়ে নিতে পারবো। আমি চালিয়েও দেখাবো, ওয়েট, সবাই দেখতে থাকো ভিডিওটা। এবং এটাকে যদি আমরা এদিকে প্রেস করি তাহলে এটা ক্রিম্পিংটা খুলছে, এবং এই দুটোকে রেখে যদি আমরা এই বাটনটাকে মিডিল পজিশনে নিয়ে আসি, মানে দুদিকেই সমান সমান, তাহলে এটা কার্লিং হয়ে যাচ্ছে, যেটাকে আমরা হাত দিয়ে কন্ট্রোল করতে পারবো। এবার চলো এটা দেখে নিই এটা কতটা কি সুন্দর ব্যবহার হচ্ছে বা ব্যবহার হচ্ছে কিনা। তাহলে আমরা দেখে নিই যে কীভাবে আমরা ব্যবহার করবো। ফার্স্ট টাইম কিছুটা চুল নিয়ে নিই। আমি চিরুনি ইউজ করছি ভেগার, আর এটাও ভেগার। তো চলো দেন আমি দেখাই কিভাবে আমরা স্ট্রেট করব। ওকে, ক্রিম্পারটা খুলে যখন ক্রিম্পিংটা দেখিয়ে দিই। স্ট্রেটনিংটা দেখে নিই। আমি কার্লিটাতে স্ট্রেট করবো যাতে বুঝতে পারি যে আমাদের স্ট্রেটনিংটা ঠিক কতটা ভালো হচ্ছে। তো আমি তো এটাকে রিভিউতে 10-এ 10 দেবো, জানি না আপনারা কত দেবেন, বাট আমার খুব পছন্দ হচ্ছে। কারণ এই রেঞ্জের মধ্যে 3-in-1 কম্বো তো অনেক দূরের কথা, একটা জিনিসও পাবো কি না তার সন্দেহ আছে, ভালো দূর। তো এটার রেঞ্জ আমি আপনাদের বলে দিচ্ছি। এটার রেঞ্জ হলো অনলি 4094। আমার তো খুব ভালো লেগেছে, জানি না আপনাদের কেমন লেগেছে, আপনারা কেমন লাগলো জিনিসটা, আপনারা কি কিনতে ইচ্ছুক অবশ্যই আমাকে জানাবেন। যদি কেউ কিনে থাকেন, ইউজ করে থাকেন, তাহলে কেমন কি রিভিউ আমাকে জানাবেন। ও আপনাদের তো একটা জিনিস দেখা নেয়নি, সেটা হচ্ছে এই তারটা 360 ডিগ্রি ঘুরবে, এবং এখানে একটি পিড নব দেওয়া রয়েছে, যেটা আপনি কোনো চাইলে কিছুতে ঝুলিয়েও রাখতে পারবেন। তো এটা তো আমার খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এবং সাবস্ক্রাইব করার সময় অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছয়।